প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গ্রামীণ মাছ ধরার পদ্ধতি। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় খরা বলা হয়। অনেকগুলো বাঁশ এবং তার সাথে বড় একটি জাল সংযুক্ত করে এই মাছ ধরার পদ্ধতিটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই গাছের ভিডিওর পাশাপাশি এই বিনোদনমূলক মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন। তাই অনেক দিন পরে আরেকটি মাছ ধরার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে সব সময় এই জালগুলোতে মাছ পাওয়া যায় না। দীর্ঘ অপেক্ষার পরে মাঝে মাঝে অনেকগুলো মাছ ধরা পড়ে এই জালগুলোতে। আর আরেকটি চমকপ্রদ তথ্য হলো, এই জালগুলো কিন্তু নদীর স্রোতের বিপরীতে পাতা হয় এবং এই মাছগুলো কিন্তু স্রোতের বিপরীতে যখন আগাতে থাকে তখনই কিন্তু এই জালের মধ্যে ধরা পড়ে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও ভিডিও উপস্থাপন করার।